নমস্কার বন্ধুরা, লুবনা ফর রাসোইতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস, চিকেন ফ্রাইড রাইস। খুব অল্প সময় কীভাবে তৈরি করে নেওয়া যায়, চলুন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি যে সবজিগুলো আমি কেটে নিয়েছি সেগুলো হলো ফুলকপি 1 কাপ মটরশুঁটি, ঝিঝি করে কেটে রাখা 1 কাপ গাজর, 1 কাপ বিনস, কিছুটা পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি, আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণে চিকেন। আমি সেগুলো চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে একটু গরম মশলা ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যখন জলটা ফুটতে শুরু করে দিয়েছে, আমি আগে থেকে 250 গ্রাম বাসমতি রাইস নিয়েছিলাম। সেই রাইসটাকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে, কিন্তু ভাতটা একটু বাকি আছে। 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ফিরে এসে দেখলাম ভাতটা পুরোপুরি হয়ে গেছে 80%। এবার আমি ভাতটাকে একটা ছেঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। সমস্ত ভাতটাকে ভালো করে ছেঁকে নিলাম, নিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, 1 চামচ ব্ল্যাক পেপার, 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটু লেমন জুস দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে ওতে 2 চামচ রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে ফুলকপিগুলো ভাজতে দিয়ে দিলাম। সামান্য একটু ভাজবো, কেননা ফ্রাইড রাইসের মধ্যে সমস্ত সবজি একেবারে নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি ভাব থাকলেই ভালো লাগে। সেই জন্য হালকা করে আমি সমস্ত সবজি একে একে দিয়ে আমি কিছুক্ষণ হাই টু লো ফ্লেমে ভেজে নেব। সমস্ত সবজিগুলো আমি একে একে দিয়ে সামান্য একটু নুনের ছিটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন মোটামুটি আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমি সব তুলে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে আমি এবার আরও 1 চামচ তেল দিয়ে চিকেনের পিসগুলোকে ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন, আমার পাশে থাকুন। এবার আমি একটা কড়াই বসিয়ে তাতে 1 চামচ ঘি দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি ওর মধ্যে 10 পিস কাজু দিয়ে কাজুটাকে হালকা ফ্রাই করে তুলে নিলাম। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোর মধ্যেই কাজুটা তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া রসুন আর কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি খুব ফাইন করে এটা চপ করেছি। এবার দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া একটা কাঁচা লঙ্কা। ভালো করে আমার পেঁয়াজটা যখন কালার আসতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। আমার মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজে কালার আসতে শুরু করে দিয়েছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত সবজি। আমি ক্যাপসিকামটাকে হালকা ফ্রাই করে নিয়েছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে। দেখুন সমস্ত সবজি ভাজা হয়ে গেল। যেহেতু আমি সবজির মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, ওই জন্য এখন সবজিতে যতটা নুনের প্রয়োজন ততটাই নুন দিয়ে একটু ফ্রাই করে নিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলাম কেন ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হয়, না হলে খেতে ভালো লাগে না, সেই জন্য 1 চামচ চিনি দিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিলাম 1/4 টেবিল সয়া সস, ডার্ক সয়া সস। এবার দিয়ে দিলাম গরম মশলার পাউডার 1 চামচের কম, 1/2 চামচ মতো দিয়ে খুব আলতো হাতে ফ্রাইড রাইসটাকে আমি এরমভাবে নাড়িয়ে নিচ্ছি, যাতে চালটা ভেঙে না যায়। দেখুন আমার সমস্ত ভাতগুলো গোটা গোটাই আছে, কোনো ভাতটা ঠিকমতো ভাঙেনি। এবার উপর থেকে দিয়ে দিলাম আমি চিকেনের পিসগুলো ভেজে রাখা, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার ছড়িয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য বেল আইকনটি অন করবেন। আমাকে কমেন্ট করবেন, আমার রান্নাকে শেয়ার করবেন, লাইক দেবেন। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে সবার সাথে শেয়ার করবেন, অবশ্যই একবার রান্না করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।